হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি যে পেশেন্টটিকে দেখাচ্ছি তার নাম হচ্ছে নমিজা বিবি এবং ইনি একটা ক্রনিক কাফের পেশেন্ট। প্রায় 3 থেকে 4 মাস ইনি কাশির সমস্যায় কষ্ট পেয়েছেন এবং তিনি ভীষণ পরিমাণে একটা কাশি এবং কফের সমস্যা নিয়ে এসেছিলেন। তো মাত্র 2 থেকে 3 বারের মেডিসিন খাওয়ার পরেই তিনি ভালো হয়ে গেছেন এবং প্রায় গত 1 মাস থেকে তার আর কোনো সমস্যা নেই। একবার পেশেন্টের কাছে জেনে নিচ্ছি তিনি কেমন আছেন এবং কী কষ্ট ছিল। আপনার কী সমস্যা ছিল একবার বলবেন? কাশির সমস্যা ছিল। কতদিন কষ্ট পেয়েছেন? 3 মাস। কাশির সঙ্গে আর কি ছিল? কফ জমি ছিল, সকল সময় কফ, মানে সেলেসাটা মুখ দিয়ে বাইরে তো ওইটা কমেছে। এখন ঠিক আছেন? হ্যাঁ, এখন ঠিক আছে। তো এটা জানাতে চাইছি যে ক্রনিক কাফ যেমন অনেক দিনের সমস্যা, সেগুলো অনেক মানুষ ভাবেন যে হয়তো হোমিওপ্যাথিতে এগুলো কিওর হবে না। তো এটাই ভিডিওটার মাধ্যমে জানাতে চাইছি যে হ্যাঁ, এরকম ধরনের সমস্যা অবশ্যই হোমিওপ্যাথির মাধ্যমে কিওর হয়। অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।